আয় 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 মিউ মিউ। জল খাচ্ছে। জল খাওয়া হয়ে গেছে? ইস্যু করবি না কিন্তু, ইস্যু করলেই পিটুনি দেবো। ওলে বাবালে, ওলে বাবালে, টোনা মোনা মোনা। গুড মর্নিং হয়ে গেছে, একটু এক্সারসাইজ করো। গুড মর্নিং হয়ে গেছে না তোমার? গুড মর্নিং হয়ে গেছে তো। কি হয়েছে? কি হয়েছে টোনা? কি হয়েছে? কি হয়েছে তোমার? আদর করে দিব? আদর করে দিব? এখনো ঘুম ভাঙেনি? এখনো ঘুম ভাঙেনি? পুটু পুটু। আরে এটা খাওয়ার জিনিস না, আমি আদর করছি। ছোনা মনা পুটু। ঠিক আছে ঠিক আছে, করবো না। ঠিক আছে, করবো না। এই কাউয়াটা আবার কিরে, তুই এত কাউ কাউ করছিস কেন? হ্যাঁ, যা যা, চলেই গেল কাউয়াটা, চলেই গেল। এই পুচু, এই পুচু। কিরে, মন খারাপ তোর? মন খারাপ তোর? কে বল, কেন মন খারাপ? কে কি বলেছে বল? কে কি বলেছে বল? কেন মন খারাপ হয়েছে তোমার? উপর থেকে কি হাগু করছে রে? ও তুমি, আচ্ছা। হাগু করার জায়গা পেলে না, এখানে হাগু করতে হলো। দেখ, হাগু করে দিয়েছে। তুই হাগু করিস না, কিন্তু তোর বন্ধুটা ওপর থেকে হাগু করে দিয়েছে। কি যে বলি, কি যে বলি। কিরে, কিরে, তোমার সাথে কথা বলবি না? আমার সাথে কথা বলবি না তুই? মিউ মিউ, এই মিউ মিউ, তোমার সাথে কথা বলবি না? তোমার সাথে কথা বলবি না? এই ছোনা, ছোনা, টাকা টাকা টাকা, তোর চোখটা খুব সুন্দর দেখতে, বিউটিফুল আইস। টাকা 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 টাকা, এই তো। ওরে বাবা রে, রাগে রাগে তাকাচ্ছে রে, ভয় পাচ্ছি কিন্তু।
কুটি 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 পুটু পুটু পুটু। আবার একটা কাউয়া এসছে, দাঁড়া দেখি। কিরে, এই তুই পালিয়ে কেন যাস? কাউয়া না খুব পালিয়ে যায় তাড়াতাড়ি করে। এই পুটু, এই পুচু, সোনা, চুচু, কুলু, পুটু। হ্যাঁ, এই যে কাউয়াটা। মাঝে মধ্যে ডাকে আর পালিয়ে যায়। কি যে বলি, কি যে বলি, তা তো বুঝি না। পুটু সোনা, গুটু সোনা, মেও মেও মেও। মেও ঘরের নামটা বল। মেও একে মেও, মেও দুগুনে মেও মেও, তিন মামে মেও মেও মেও, চার মামে মেও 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 মেও, পাঁচ মামে মিউ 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 মিউ। ওই ওই ঘুমাচ্ছে। 6টা বেজে গেছে, 6:30 বেজে গেছে, এখনো ঘুমাচ্ছে। এত ঘুম কিসের? হ্যাঁ, এত ঘুম কিসের? পুচু, এই পুচু, পুচু রে, এই তো ঘুম কিসের? পুটুনি পুটুনি পুটুনি। ইস, তোর মাছি খাচ্ছে, তোকে স্নান করাতে হবে তোর, বুঝতে পারছি। মাছিগুলো খুব দুষ্টু, বুঝলি তো, ওরা শুধু তোকে ডিস্টার্ব করে, আমি বুঝতে পারছি ব্যাপারটা কি। ওরে বাবা, কেউ কিছু বলবে না। এই তো ছোনা মানা, আমার পুজো ছোনা, পুজো পুজো ছোনা, ছোনা পুজো ছোনা। আমার মাম্মি ঘর ঝাড় দিচ্ছে।